অনেকেরই বিভিন্ন রকম বই পড়ার নেশা থাকে। ফিকশনাল বইগুলোর সাথে সাথে নন ফিকশনাল বইগুলোর প্রতি ঝোঁকটা আমার বরাবরই। এই প্রসঙ্গে জ্যোতিষচর্চা বা অ্যাস্ট্রোলজিটাও বাদ পড়েনি। সংস্কার কুসংস্কারের বিবাদে না গিয়ে মাঝে মধ্যেই এরকম অফবিট টপিকের ওপর বইটই ঘেটে দেখা আমার বহু পুরনো স্বভাব। তাই কসমিক অ্যাস্ট্রোলজি নিয়ে ওয়ার্ল্ড ফেমাস অ্যালকেমিস্ট mantakchia এবং উইলিয়াম ওয়েইর লেখা এই বইটা কিনে ফেললাম। আমাদের ইন্টারনাল এনার্জি কেমনভাবে এই কসমিক ইভেন্টসগুলি দ্বারা চালিত হয় সে বিষয়ে আলোকপাত করা হয়েছে এই বইটিতে। বইটা পড়তে পড়তে মিলে যেতে পারে আমাদের ভাগ্য কেমনভাবে আমাদের কর্মা দ্বারা চালিত হয় তারও হদিশ। বইটার ভেতরটা দেখো, পাতাগুলোর কোয়ালিটি বেশ সুন্দর, নানান পিক্টোগ্রাফিক্যাল ডেসক্রিপশনের মাধ্যমে বিষয়বস্তুটা বোঝানো হয়েছে। ওর মধ্যে আবার একটা কুপন কার্ডও পেয়েছি, সেটা পড়ে দেখলাম এটায় আমার যাবতীয় ইনফরমেশন ফিল করে পোস্ট করে দিলে পাবলিকেশন থেকে আবার একটা সমবিষয়ক লেটেস্ট ক্যাটালগ আমার ঠিকানায় বিনামূল্যে পাঠিয়ে দেবে। সেটা করা যেতেই পারে। যা হোক, সবশেষে বলি, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আজ সায়েন্সের অগ্রগতির যুগেও অ্যাস্ট্রোলজিতে আমি বিশ্বাস করি কিনা। আমি বলবো সায়েন্স এখনো অনেক কিছুই এক্সপ্লেন করতে পারেনি, অ্যাস্ট্রোলজিটাও হয়তো সেরকমই একটা অন্ধকার। এ বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও।